কোলাজেন সাপ্লিমেন্ট আমাদের আসলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া উচিত। বাইরের কান্ট্রিতে সবাই কিন্তু কোলাজেন সাপ্লিমেন্ট 20 বছরের পর থেকে খাওয়া শুরু করে দেয়, কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে কোলাজেন প্রোডাকশন কমতে থাকে, এবং কোলাজেন হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোটিন। এটি আমাদের বডির যে টিস্যু গুলো সেগুলোকে, তারপর হচ্ছে লিগামেন্টকে, সেলগুলোকে, হাড়গুলোকে, ত্বক, পেশি সবকিছু একসাথে মানে বিল্ডিং ব্লক করে রাখে, মানে জয়েন্ট করে রাখে। ঠিক আছে। যার ফলে দেখা যায় আমাদের স্কিনটা টাইট থাকে, বা আমাদের স্কিনটা গ্লো করে, এবং আমাদের জয়েন্ট পেইন থাকে না, এবং আমাদের হেয়ারও গ্রোথ করে। কিন্তু আস্তে আস্তে যদি কোলাজেন কমে যায়, এই সবকিছু কিন্তু আস্তে আস্তে সমস্যার সৃষ্টি হবে। তো যখনই আপনি কোলাজেন সাপ্লিমেন্ট খাবেন, সাথে করে অবশ্যই ভিটামিন সি যুক্ত ফল খাবেন। তার মধ্যে হতে পারে অরেঞ্জ, পেঁপে, কিউই, পেয়ারা, স্ট্রবেরি, টমেটো, ব্রোকলিও হতে পারে। এখানে রয়েছে চুয়েবল কোলাজেন এন্ড ভিটামিন সি, যেটা অ্যান্টি এজিং এর কাজ করবে, স্কিন ব্রাইটেনিং এর কাজ করবে, ইমিউনিটি বুস্ট আপ করবে, এবং স্কিন রিভাইটালাইজ করবে। আপনার স্ট্রং রাখবে হচ্ছে দাঁত, নখ, চুল এবং স্কিনকেও কিন্তু হেলদি রাখতে সাহায্য করবে। দিস ইজ 3 in 1। সো আমরা এটা সরাসরি ইম্পোর্ট করেছি ইউএসএ থেকে। এটা হলো পিচ ফ্লেভারের, এন্ড এটা আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন রেলুমিনস এর আমাদের পেজে অর্ডার করে ফেলতে হবে। ডেইলি 2টি করে খাবেন। এখানে রয়েছে ভিটামিন সি, মেরিন কোলাজেন, ভিটামিন ই, আছে কোকিউটেন এন্ড হাইলোরনিক অ্যাসিড। সো যার ফলে এটা সম্পূর্ণ একটা স্কিন এবং বডির কি বলবো, ট্রিটমেন্টও বলা যায়, একটা ম্যাজিক্যাল একটা আপনি ডিফারেন্সেস পাবেন আপনার স্কিনের মধ্যে। প্লাস হচ্ছে এটা আমাদের শরীরের যে অঙ্গ, রক্তনালী, তারপর অন্ত্রের আস্তরণেও কিন্তু এই কোলাজেনটা পাওয়া যায়। কিন্তু বয়সের সাথে সাথে যখন এটা কমতে থাকে, আস্তে আস্তে দেখা যায় আমাদের এজিং সাইন গুলো বডিতে এবং ফেসে কিন্তু ভিজিবল হয়। সো এই কোলাজেন সাপ্লিমেন্টটা খাবেন ডেইলি 2টা করে। এতে করে যেটা হবে যে আপনার টিস্যু গুলো আরো বেশি স্ট্রং হবে, এজিং প্রসেসটা আরো আস্তে আস্তে স্লো ডাউন হবে বা ডিলে হয়ে যাবে। তারপর আমাদের হাড়, জয়েন্ট, এগুলো হচ্ছে আস্তে আস্তে আরো বেশি স্ট্রং হবে, ঠিক আছে, মজবুত করতে সাহায্য করবে। আর কোলাজেন সাপ্লিমেন্ট হচ্ছে আমাদের ত্বকের রিঙ্কেলস, ফাইন লাইন্স কেও রিডিউস করে দেয় একদম পার্মানেন্টলি। এন্ড এটা হচ্ছে আপনার এজিং সাইনটাকে ডিলে করতে সাহায্য করে। প্লাস আমাদের জয়েন্টকে হেলদি রাখে, স্যাগিং স্কিনকে আরো বেশি ইউথফুল করে, প্লাম্প করে, এবং স্কিনটাকে আরো বেশি গ্লোয়িং অ্যান্ড টাইট করে। দাঁত, নখ, তারপর হচ্ছে চুলগুলোকে শাইনি, হেলদি, স্ট্রং করে। আবার যাদের অনেক বেশি চুল পড়ে তারাও কিন্তু কোলাজেন সাপ্লিমেন্ট খেতে পারেন। এটা আপনাদের হেয়ার গ্রোথ করতে সাহায্য করবে, মুড খুব ভালো রাখে, ঘুম ভালো হয়, ব্রেনের জন্য এটা খুবই ভালো, ব্রেন হেলথটাকে বুস্ট আপ করে, এবং আমাদের হার্ট হেলথের জন্য খুব ভালো। এটা গাট হেলথ ইমপ্রুভ করে, এবং চোখের জন্য এটা খুবই ভালো কাজ করে থাকে। এটার আসলে কোনো জুড়ি নেই, এটা অল ইন ওয়ান। আপনারা আমাদের কাছে খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। আমরা যেহেতু একমাত্র অথরাইজড ডিলার এন্ড হোল বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউটর, প্লাস অ্যাস্থেটিক যত সেন্টার আছে সব জায়গায় আমরাই কিন্তু একমাত্র সাপ্লায়ার। সো আমরা সাশ্রয়ী মূল্যে আপনাদেরকে অথেন্টিক কোলাজেন সাপ্লিমেন্ট দিতে সক্ষম। সো অফকোর্স আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন অনলাইন অর্ডারের মাধ্যমে, অথবা অ্যাস্থেটিক ট্রিটমেন্টের জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন হটলাইন নাম্বারে কল করে।